হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখো, একটি হেলিকপ্টার, সুন্দর একটি রেড কালার হেলিকপ্টার তোমাদের জন্য নিয়ে আসলাম। দেখো, একে একে দেখতে থাকবে। তোমাদের জন্য অনেকগুলো খেলনা নিয়ে এসেছি। দেখো, একটি AK-47, কত ভয়ঙ্কর একটি অস্ত্র। দেখো কত সুন্দর গুলি করতেছে। এরপরে তোমাদেরকে আরও একটি খেলনা দেখাবো। সব ইউনিক খেলনাগুলো, তোমার কালারফুল খেলনাগুলো তোমরা এখানে একে একে দেখতে পাবে। এই যে দেখো, একটি ছাগল, ওয়াও, চমৎকার। দুইটি ছাগল ঘাস খাচ্ছে, সাথে এই দেখো একটি টাইগার, কি ভয়ঙ্কর টাইগার। দেখো, চমৎকার একটি টাইগার। এই ওয়াও, কি বড় বড় দাঁত। গাইস, তোমরা এনজয় করতে থাকো, দেখতে থাকো একে একে সব আমাদের খেলনাগুলো। একটি ঢুলি, ও চমৎকার ঢোল বাজাচ্ছে। গাইস, তোমরা দেখো, একটি পিঙ্ক কালারের ঢুলি, খুব কত সুন্দর ঢোল বাজাচ্ছে। এরপর তোমাদেরকে দেখাবো একটি জেব্রা, ব্ল্যাক হোয়াইট কালারের একটি জেব্রা। এই যে কত সুন্দর ডোরা কাটা একটি জেব্রা তোমাদের জন্য দেখিয়ে দিলাম। এরপরে একে একইভাবে অনেকগুলো খেলনা তোমাদেরকে দেখাবো। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। একটি অ্যানিমাল ট্রাক, এই যে দেখো একটি অ্যানিমাল ট্রাক, সুন্দর একটি অ্যানিমাল ট্রাক। এরপরে তোমরা দেখবে আরও একটি রেস কার, চমৎকার একটি রিমোট কন্ট্রোল রেস কার। এই যে দেখো, কত সুন্দর, রিমোটে টিপ দিলে চলে যাচ্ছে। এই যে ওয়াও, এই পড়ে গেল সুন্দর একটি রেস কার তোমরা দেখলে। এরপর দেখবে একটি মিক্সচার ট্রাক, চমৎকার একটি মিক্সচার ট্রাক। এই যে কত সুন্দর সিমেন্ট এবং বালু নিয়ে যাচ্ছে। গাইজ, হোপফুলি তোমরা ভিডিওটা এনজয় করবে। আমাদের সাথে আছে আমাদের এহসান, একটি অ্যাম্বুলেন্স, কত সুন্দর একটি অ্যাম্বুলেন্স। এই ওয়াও, চমৎকার পড়ে গেল একটি অ্যাম্বুলেন্স তোমরা দেখলে। এরপরে দেখবে একটি ইয়েলো কালার রোবট কার। এই যে ব্যাটারি সংযোগ দেওয়া হয়ে গেল। এরপরে আমরা একটু চালিয়ে দেখব। এই যে দেখো, এই চলছে, এই চলছে, ফাইট করতেছে একটি ইয়েলো কালার রোবট কার। এরপরে আবারও তোমাদেরকে একটি ছাগলের বাচ্চা দেখালাম। এই যে ঘাস খাইতেছে একটি গোটের বাচ্চা।